ভাতের পরের দিনই রান্নাঘরের মুখ দেখিয়ে শাশুড়ি মা বললেন, বৌমা এমন কিছু রান্না করো তো যেমন তোমার শ্বশুরমশাই 1 ঘন্টার মধ্যে খেয়ে অফিস বেরোতে পারেন। 1 ঘন্টার মধ্যে আবার কি রান্না করব? আবার শ্বশুরমশাইয়ের যে চড়া ডায়াবেটিস, না খান চিকেন না খান মাটন, কি আর করি? ফ্রিজ খুলে দেখি 3টে ডিম, 5 জন সদস্য 3টে ডিম, এ কী করে ভাগাভাগি করি? কিছু না বুঝতে পেরে ভাবলাম সেদ্ধ করতে বসিয়ে দিই, কিছু তো একটা মাথায় চলেই আসবে। তারপরে ভাবলাম ডিম ভাপাই করে দিই না কেন। হাফ হাফ করে ডিমগুলোকে কেটে সর্ষে পোস্ত সবকে একসাথে বেটে টক দই আর ওপর থেকে কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে প্রেসার কুকারে ভাপাতে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর সিটি মারতেই তো শাশুড়ি মা দৌড়ে